আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রেনের যাত্রী হয়রানি সম্পর্কে দু একটা কথা বলবো। আপনারা জানেন ঢাকা চট্টগ্রামের মধ্যে বেশ কটা ট্রেন ডাইরেক্ট ট্রেন আছে যেগুলোকে ইন্টারসিটি বলে। তো সিলেট রোডে ইন্টারসিটি দুটো, একটার মধ্যে এসি নেই, যেমন আর একটাতে অনেকগুলো এসি কম্পার্টমেন্ট আছে, সেটাকে পারাবত বলে। সকাল 6টার দিকে ঢাকা ছেড়ে যায় এবং এই রাত্রে 11টার দিকে সেটা সিলেট থেকে ঢাকা ফিরে আসে। তো সিলেট বিভাগের যে সকল যাত্রীরা, তাদের স্বাচ্ছন্দ্যের জন্য এই পারাবত ট্রেনটি 2 যুগ আগে শুরু হয়েছিল। এই পারাবত ট্রেনের শুরুতে ঢাকা থেকে ছেড়ে আজমপুর, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, কুলাউড়া, তারপর সিলেট, এই 4-5টা স্টপেজ নিয়ে শুরু হয়। পরবর্তীকালে ভৈরব এবং ব্রাহ্মণবাড়িয়াতে তাদের স্টপেজ দেওয়া শুরু হয়। তো স্টপেজ থাকা সমস্যা ছিল না, সমস্যা হলো পারাবত ট্রেনে বেশ কটা 5-6টা এসি কম্পার্টমেন্ট আছে। তো সিলেট বিভাগের যারা প্রবাসী আছেন, তারা ট্রেন যাত্রাই পছন্দ করেন, তারা এই এসি কামরার টিকিট নেন, তা অন্য কম্পার্টমেন্টের অনেক বেশি মূল্যে। এখন এই যে পারাবত ট্রেনটির ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এগুলাতে থামার সমস্যা ছিল না। সমস্যা হলো কিনা টিকেটে এবং স্ট্যান্ডিং যাত্রীরা ওঠে, ফলে সাধারণ যাত্রীরা হয়রানির সম্মুখীন হয়। আপনারা এই ভিডিওটি করেছি, আপনারা এগুলো দেখতে থাকুন কী ধরনের যাত্রী হয়রানি হচ্ছে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আধা ঘন্টা